সুখি তোরা প্রেম করিও না ফিরিতে বালা না, সুখি তোরা প্রেম করিও না ফিরিতে বালা না, সুখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না পীড়িতে বালা না, সখী তোরা প্রেম করিও না। নমস্কার বন্ধুরা, সরগম পাঠশালা আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোন গানের হারমোনিয়াম টিউটোরিয়াল শেয়ার করছি আশা করি বুঝতেই পারছেন। আমি তারপরও বলছি, আজকে আমি শাহ আব্দুল করিমের খুব সুন্দর একটা জনপ্রিয় গান শেয়ার করছি, সেটি হচ্ছে সখী তোরা প্রেম করিও না ফিরিত বালানা। এই গানটা তো এই গানটা আমি আগেও আরেকবার শেয়ার করেছিলাম অনেক আগে, কিন্তু এই গানটার জন্য এত এত রিকোয়েস্ট আসছে, প্রচুর রিকোয়েস্ট আসছে, সেই জন্য ভাবলাম আমি আবার শেয়ার করি। তো আবার শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের এই গানটা আমি আজকে আপনাদেরকে সি শার্প থেকে অর্থাৎ সি মাইনর থেকে শেয়ার করব, কারণ আমি মোস্ট অফ দ্য রিকোয়েস্ট পেয়েছি কিন্তু সি মাইনর থেকে, সেই জন্য আমি সি মাইনর থেকে শেয়ার করছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো স্কেলও, যে স্কেল থেকে গান তুলে নয় স্কেলও গানটি তুলে ফেলতে পারেন, সেক্ষেত্রেও একই রকম স্বরলিপি থাকবে। তো সি মাইনর থেকে দেখিয়ে দেওয়ার আগে স্বরলিপিটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখান থেকে শুরু হচ্ছে অর্থাৎ সারেগামাটা সি মাইনরের। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা হচ্ছে সি মাইনর স্বরলিপি। তো আজকের গানটিতে কিন্তু আমাদের চারটা কলি আছে, চারটা কলি স্বরলিপি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, ওই জন্য পুরো ভিডিওটি সাথে থাকবেন। আর আজকের গানটিতে কিন্তু আমাদের একটা তীব্র স্বর অর্থাৎ করি স্বরটাও লাগছে, অর্থাৎ করিমাটা ব্যবহৃত হচ্ছে, সাথে কিন্তু একটা কোমল স্বরও লাগছে, সেটি হচ্ছে কুমল্লি। এই দুইটা স্বরে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ একটা করি স্বর আর একটা হচ্ছে কোমল স্বর। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই গানটার মূল পর্বে চলে আসি। আজকের এই গানটার স্বরলিপি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথম কলিটার শুরু হচ্ছে এখান থেকে গা থেকে। সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, গারে গারে সাদা সারে গা, গারে গারে সাদা সারে গা, সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, পীড়িত বালা না, গারে গাধা পা, গারে গাধা পা, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, গারে গারে সাদা সারে গা, সখী তোরা প্রেম করিও না। অর্থাৎ এই লাইনটা কিন্তু আপনারা দুইবার বলবেন, সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, এভাবে করে এই কথাটা দুইবার বললেন। তো আমি কিন্তু খুব সিম্পলিভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি চেষ্টা করি ওই সহজভাবে আপনাদেরকে এই টিউটোরিয়ালটি প্রেজেন্ট করার জন্য। আমাকে আমার অনেক ইউটিউব ফ্রেন্ড কিন্তু কমেন্ট করে জানায় যে আমার দেওয়া টিউটোরিয়ালগুলো কিন্তু খুব সহজ এবং বোধগম্য। তো এটাই হচ্ছে আমার সবচাইতে বড় প্রাপ্তি আপনাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি তৈরি করা। আপনারা যদি স্যাটিসফাই হন তাহলে আমিও খুশি। তো সেই জন্য আমার প্রত্যেকটা ইউটিউব ফ্রেন্ডকে আমি ধন্যবাদ জানাই আমাকে এত এত পরিমাণ সাপোর্ট করার জন্য এবং আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আমরা মূল টপিকে আসি, এরপর লাইনটা দেখুন, আমরা প্রথম লাইনটা বাজিয়েছিলাম অর্থাৎ সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। এরপর লাইন হচ্ছে প্রেম করছে যে জন জানে সেজন, প্রেম করছে যে জন জানে সেজন, পাপা পাপা মা পা মা পা, পাপা পাপা মা পা মা পা, প্রেম করছে যে জন জানে সেজন। এটা হচ্ছে তীব্রমা অর্থাৎ করিমা, করিস্বরটা একটু মনে রাখবেন, এটা হচ্ছে করিমা আর কোমলস্বর একটা হবে সেটি হচ্ছে কুমল্লি, এটা একটু মাথায় রাখবেন। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, পীড়িতের কি বেদনা, দানি দাপা মা ফা মা গা, দানি দাপা মা ফা মা গা, পীড়িতের কি বেদনা। অর্থাৎ প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। এরপর আবার আগের মতো সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। এটা হচ্ছে গানের প্রথম কলি।
তো এই গানটা তো আমি সি শার্প থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি স্কেল চেঞ্জ করেন এ মাইনর থেকে তুলে থাকেন তাহলে একই রকম স্বরলিপি, ডি মাইনর থেকে তুললে একই রকম স্বরলিপি, সেটা তো আগেই বললাম। সেই জন্য আমি আপনাদেরকে বারবার বলি, আবারও বলছি, আপনারা এই গানের স্বরলিপিগুলো দেখার সময় একটু খাতা কলম নিয়ে বসবেন, অর্থাৎ ডায়েরি নিয়ে বসে পড়বেন। আমি যে স্বরলিপিগুলো দেখিয়ে দিচ্ছি ওই স্বরলিপিগুলো আপনারা নোট করে রাখবেন। যদি এই গানটি আপনারা এ মাইনর থেকে বাজাতে যান তাহলে একই রকম স্বরলিপি থাকবে। দেখুন আমরা সি মাইনর থেকে কিন্তু গানটা দেখার সময় গা থেকে শুরু করছিলাম, এ মাইনর থেকে যদি আমরা গানটা তুলি তাহলে গা থেকে শুরু হবে এ মাইনর গা, কারণ এটা তো এখান থেকে শুরু হচ্ছে। সখী তোরা প্রেম করিও না পেরেত বালা না, সখী তোরা প্রেম করিও না, এভাবে করে কিন্তু যা। তো আমরা এরপরের কলিতে চলে যাচ্ছি, অর্থাৎ এরপরে একটা অন্তরা আছে সেই অন্তরাতে চলে যাচ্ছি। তার আগে রিডটা শুনিয়ে দিচ্ছি, সোরটা ধরে নেন, এরপর পরেই স্বরলিপিটা শেয়ার করছি। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কূল, জগত জুড়ে বাজে শুনে প্রীতি কলঙ্কের ডোল। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কূল, জগত জুড়ে বাজে শুনে প্রীতি কলঙ্কের ডোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মন রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মন রইল না, সখী তোরা প্রেম করিও না ফিরতে বালা না, সখী তোরা প্রেম করিও না। এটা হচ্ছে কিন্তু এই গানের প্রথম অন্তরা। তো এই অন্তরাটা স্বরলিপি শেয়ার করছি। আর হ্যাঁ, তার আগে আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, আপনারা যারা অনলাইনে হারমোনিয়াম শিখতে চাচ্ছেন কিংবা যে কোনো ধরনের স্বরলিপি আমার কাছ থেকে পার্সোনালভাবে পেতে চাচ্ছেন তাহলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুব সামান্য পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিলাম, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, অর্থাৎ লাইক করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দুইটা করে জানাবেন। আপনাদের এই লাইক কমেন্টগুলো কিন্তু আসলে আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। সেই জন্য প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আমরা এই প্রথম অন্তরাটা শুরু করি, চলুন। এখান থেকে শুরু হচ্ছে। প্রেম করে বাসলো সাগরে, প্রেম করে বাসলো সাগরে, গা পা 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 ধা পা ধা, গা পা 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 ধা পা ধা। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কূল, অনেকে পাইল না কূল, সা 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 নি রে সা, সা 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 নি রে সা, অনেকে পাইল না কূল। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কূল, এরপর জগত জুড়ে বাজে শুনি প্রীতি কলঙ্কের ডোল, জগত জুড়ে বাজে শুনি, জগত জুড়ে বাজে শুনি, নি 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 ধা পা পা পা, নি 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 ধা পা পা পা, জগত জুড়ে বাজে শুনি প্রীতি কলঙ্কের ডোল, গা পা দা নি ধা পা পা পা, গা পা দা নি ধা পা পা পা, প্রীতি কলঙ্কের ডোল। অর্থাৎ পুরো লাইনটা হচ্ছে, এই লাইনটা এমনি তো দুবার বলবেন। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কূল, জগত জুড়ে বাজে শুনি প্রীতি কলঙ্কের ডোল। এরপর দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুল মন রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল পাপা পাপা মাপা মাপা, পাপা পাপা মাপা মাপা, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুল মন রইল না, দানি দা পা মাফা মাগা মান কুল মন রইল না। এরপর আবার আগের মতো, সখী তোরা প্রেম করিও না ফিরতে বালা না, সখী তোরা প্রেম করিও না। তো এটা হচ্ছে এই গানের প্রথম অন্তরা, এভাবে এটা শেষ করবেন এই প্রথম অন্তরাটা। এরপর আরো দুটো অন্তরা আছে, সেই অন্তরাগুলোর স্বরলিপি একই রকম ভাবে হচ্ছে, অর্থাৎ এই প্রথম অন্তরাটার মতো একই রকম ভাবে হবে।
তারপর আমি আপনাদেরকে স্বলিপিটা দেখিয়ে দিচ্ছি। রিডটা আশা করি শুনিয়ে দিতে হচ্ছে না, কারণ সুরটা একই রকম হচ্ছে, সেই জন্য সুর আশা করি ধরতে পারছেন। প্রথম অন্তরাতে যেরকম সুর হবে, বাকি দুটো অন্তরাতেও সুর একই রকম, সেই জন্য স্বলিপি একই রকম। তো আমি ডিরেক্টলি স্বলিপিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন, রিডটা আর শুনিয়ে দিচ্ছি না। এরপর অন্তরাটা দেখুন, পেরেত পেরেত বলে সবাই, পেরেত সামান্য নয়, পেরেত পেরেত বলে সবাই, পেরেত পেরেত বলে সবাই, গা পা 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 ধা পা ধা, পেরেত পেরেত বলে সবাই, পেরেত সামান্য নয়, সা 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 নিরে সা, পেরেত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়, কলঙ্ক অলঙ্কার পরে নি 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 দা পা পা পা, নি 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 দা পা পা পা, কলঙ্ক অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়, গা পা দা নি দা পা পা পা, গা পা দা নি দা পা পা পা, দুঃখের বোঝা বইতে হয়। এরপর লেন হচ্ছে, কাম হতে হয় প্রেমের উদয়, কাম হইলে প্রেম তাকে না, কাম হতে হয় প্রেমের উদয়, পা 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 মা পা মা পা, কাম হতে হয় প্রেমের উদয়, কাম হইলে প্রেম তাকে না, দানি ধা পা মা পা মা গা, দানি ধা পা মা পা মা গা, কাম হইলে প্রেম তাকে না, কাম হতে হয় প্রেমের উদয়, কাম হইলে প্রেম তাকে না। এরপর আবার আগের মতো, সখী তোরা প্রেম করিও না পেরেতে বালা না, সখী তোরা প্রেম করিও না। তো এটা হচ্ছে কিন্তু এ গানের দ্বিতীয় অন্তরা, এরপরের অন্তরাটাও একই রকম হচ্ছে। তো আমি ডিরেক্টলি স্বলিপিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন, প্রেমিকের প্রেম পরশে হয়, প্রেমিকের প্রেম পরশে হয়, গা গা পা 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 দা পা দা, গা গা পা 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 দা পা দা, প্রেমিকের প্রেম পরশে হয়, শুদ্ধ প্রেমের হৃদয়, সা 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 নিরে সা, সা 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 নিরে সা, শুদ্ধ প্রেমের হৃদয়, প্রেমিক যে জন সেই মহাজন, তাকে না তার লজ্জা বয়, প্রেমিক যে জন সেই মহাজন, নি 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 দাদা পাপা, প্রেমিক যে জন সেই মহাজন, তাকে না তার লজ্জা বয়, গা পা দা নি দা পাপা, গা পা দা নি দা পাপা, তাকে না তার লজ্জা বয়। অর্থাৎ লাইনটা, প্রেমিকের প্রেম পরশে হয়, শুদ্ধ প্রেমের হৃদয়, প্রেমিক যে জন সেই মহাজন, তাকে না তার লজ্জা বয়। এরপর না, বাউল আব্দুল করিমে কয় পাপা পাপা মাপা মাপা, বাউল আব্দুল করিমে কয় অপ্রেমিকে বোঝে না, দানি দা পা মাপা মাগা, অপ্রেমিকে বোঝে না, বাউল আব্দুল করিমে কয় অপ্রেমিকে বোঝে না। এরপর আবার আগের মতো, সখী তোরা প্রেম করিও না পেরেতে বালা না, সখী তোরা প্রেম করিও না। তো এভাবে করে আপনারা এই কলিটাও শেষ করবেন, এই অন্তরাটাও, পুরো গান প্রত্যেকটা কলি এভাবে শেষ করবেন। আশা করি আপনারা বুঝছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, বুঝতে অসুবিধা হয়, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কোনো রিকোয়েস্টের গান থাকলে সেটিও এই ভিডিওটার কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, আমি আপনাদের দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো আজকের হারমোনিয়াম টিউটোরিয়াল ভিডিও এতটুকু, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সারগাম পাঠশালার সাথেই থাকবেন।